একেএস কমিউনিকেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিও ফেসিয়াল স্টিম ভেপারাইজার আনবক্সিং অ্যান্ড রিভিউ ও তার সাথে গিভওয়ে, যেটা একেএস কমিউনিকেশন প্রথম গিভওয়ে করতে চলেছে। দেখুন, ব্র্যান্ড বক্সে দেওয়া আছে অল ইন ওয়ান শকপ্রুফ লেস পাওয়ার কনসেপশন, ও এছাড়াও দেওয়া আছে যে সাধারণ জল ব্যবহার করবেন, কোনো আরও ওয়াটার ব্যবহার করার দরকার নেই। আর দেরি না করেই ব্র্যান্ড বক্সটি ওপেন করে নিচ্ছি। এই ভেপারাইজারটি কীভাবে ব্যবহার করবেন ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। গিভওয়ের শর্ত হলো 100টি কমেন্ট পূর্ণ হতে হবে ও একজন একটির বেশি 2টি কমেন্ট করলে সে এই গিভওয়ে থেকে সম্পূর্ণভাবে বাদ চলে যাবে। ভেপারাইজার মেশিনের যেখানে জল রাখবেন সেটার একটা নির্দিষ্ট দাগ দেওয়া আছে, ও যে মূল মেশিনটি আছে সেটির যে কর্ডটি আছে সেটি খুব বড়। আমরা সাধারণ জল দিয়ে দিয়েছি ওয়াটার লেভেল পর্যন্ত। এবার এটাকে ইলেকট্রিকের সাথে যুক্ত করছি। এই তিনটে যে কিট দেওয়া আছে, এই তিনটে বিভিন্ন রকম শেপের দেওয়া আছে, যেটা যখন প্রয়োজন সেটা তৎক্ষণাৎ পরিবর্তন করার জন্য। এই ভিডিওতে 100টি কমেন্ট আসার পর গিভওয়ে উইনারের নাম প্রকাশ করা হবে পরবর্তী ভিডিওতে। গিভওয়ে উইনার নির্বাচন করা হবে সম্পূর্ণ ওয়েবসাইট এর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন।